सो व्यूअर्स एरकम टिकटॉक एर ट्रेंडिंग म्यूजिकर संगे एरकम वीडियो आपनार निजेर फोटो दिए किभाबे आपनी मेक करबेन तो सेटा किन्तु आमी आजकेर ई वीडियोते आपनादेरके देखिए देव। एजन्य वीडियोटी ना टेने फुल देखते थाकुन आर जदि आमादेर चैनलटीते आपनी नतून दर्शक होये थाकेन सो प्लिज चैनलटीके सबस्क्राइब कर देबेन। जदि आमादेर चैनलटीके आपनी अलरेडी सबस्क्राइब कर थाकेन ताहले थैंक यू सो माच। तो व्यूअर्स जेटा आमार प्रिव्यू वीडियोते जे रकम वीडियो देखते पालेन बा जे म्यूजिकटा आपनारा सुनते पालेन हिंदी गानेर म्यूजिक म्यूजिकटा एखन टिकटके ट्रेंडिंग ए चलछे तो एरकम ट्रेंडिंग म्यूजिकेर साथे आपनार फेवरेट कोनो फोटो दिए किभाबे वीडियो एडिट करबेन तो सेटाई किन्तु आमी आजकेर ई वीडियोते आपनादेरके देखिए देव। ताई एरकम वीडियो तैरी करार जोन्नो प्रथमे आपनादेरके दुइटा जिनिस डाउनलोड करे निते होबे। तो प्रथमे डाउनलोड करे नेबेन ई ट्रेंडिंग ভাইরাল म्यूजिक जेटार लिंक वीडियो डेस्क्रिप्शन बक्से गूगल ड्राइवर माध्यम प्रोवाइड कर रही है। वीडियो डेस्क्रिप्शन बक्से देखें गूगल ड्राइवर लिंक प्रोवाइड करा म्यूजिकटी डाउनलोड कर प्ले स्टोरे गए सार्च करबें कैपकार्ट एप्स अपनारा कैपकार्ट एप्सटी पे जा कैपकार्ट एप्सटी अपनारा डाउनलोड कर। तो डाउनलोड करार पर प्रथम ही अपनारा एरक वीडियो तैरी करार जो कैपकार्ट एप्सटी ओपेन कर देवें एंड दें ओपेन कर देवर पर एखान अपन ये प्लस आईकन रही है ये प्लस आईकने क्लिक कर दीते हैं। प्लस आईकने क्लिक कर देवर पर आपके ग्यलारी नहीं आसें। सो व्यूअर्स एन ग्यलारी अपन के सर्वमोट 15টি ফটো সিলেক্ট করে দিতে হবে আপনাদেরকে গ্যালারি থেকে সর্বমোট 15টি ফটো কিন্তু সিলেক্ট করে দিতে হবে। অবশ্যই আপনারা গ্যালারি থেকে সর্বমোট 15টি ফটো কি করবেন সিলেক্ট করে দিবেন। সো আমি সিলেক্ট করে দিচ্ছি আপনারাও কি করবেন সর্বমোট 15টি ফটো কিন্তু এইভাবে সিলেক্ট করে দিবেন এবং সিলেক্ট করে দেওয়ার পর এই যে নিচে দেখতে পারবেন অ্যাড নামের একটি অপশন রয়েছে তো আপনারা কি করবেন এই অপশনটিতে ক্লিক করে অ্যাড করে নেবেন। সো আমি অ্যাড করে নিচ্ছি। सो व्यूअर्स आमी ग्यालारी थेके सर्वमोट 15টি फटो सिलेक्ट कर निलाम। सो आपनारा कि करबेन आपनादेर फेवरेट 15টি फटो सिलेक्ट कर देवें एंड दें सिलेक्ट कर देवार पर सबार लास्टेर दिके चले आसबें। आसार पर एखाने देखते पारबेन एकटा एंडिंग लेयार रयेछे अर्थात वाटारमार्क सेटा हच्छे जे कैपकार्टेर सेटा प्रथमेई সেটাতে ক্লিক করবেন এন্ড দেন এই যে ডিলিট করে নেবেন। সো আবারো প্রথম ফটোর স্টার্ট পজিশনে চলে আসবেন এন্ড দেন আসার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে এগুলো ফটোর ডিউরেশন সেট করতে হবে। তো দেখুন আপনারা প্রথম ফটোর ডিউরেশন রাখবেন 1.7 সেকেন্ড প্রথম ফটোর ডিউরেশন 1.7 সেকেন্ড রেখে দেবেন এবং বাকি যে 14টি ফটো থাকবে দ্বিতীয় নাম্বার ফটো থেকে শুরু করে একদম লাস্ট 15 নাম্বার ফটো পর্যন্ত আপনাদের 0.6 সেকেন্ড করে ডিউরেশন রাখতে হবে। সো আপনি কি করবেন শুধুমাত্র প্রথম ফটো ডিউরেশন 1.7 সেকেন্ড এবং বাকি সবগুলো ফটোর ডিউরেশন 0.6 সেকেন্ড করে করে দিবেন। सो देखें आमी प्रथम फोटो ड्यूरेशन 1.7 सेकेंड रेखे दिलाम एंड दें द्वितीय फोटोते क्लिक करबें एवं द्वितीय फोटो ड्यूरेशन रखबें 0.5 सेकेंड एवं द्वितीय फोटो ड्यूरेशन द्वितीय फोटो थेके शुरू करे लास्ट फोटो पर्यंत 0.6 सेकेंड सॉरी 0.6 सेकेंड 5 नाम 0.6 सेकेंड एखन बाकी सबगुलो फोटो ड्यूरेशन किन्तु 0.6 सेकेंड करे आपनाके रेखे दिते होबे। एगुलो सब कयटा फटोर ही ड्यूरेशन 0.6 सेकेंड कर रेखे दीते हैं जस्ट प्रथम फटोर ड्यूरेशन 1.7 सेकेंड एंड दें बाकी सबगुलो फटो ड्यूरेशन 0.6 सेकेंड कर आपनारा रेखे देवें। सो हमें प्रत्येक फटोर ड्यूरेशन सेट कर नहीं सो अपनारा सेट कर। सो देखें हमें प्रत्येक फटो ड्यूरेशन हमें सेट कर नहींगुलो फटो ड्यूरेशन 0.6 सेकेंड कर दीची। सो अपारा क्योंकि सेटाई कर देवें। तो प्रत्येक फटो ड्यूरेशन जो अपन सेट करा जाए सो तरह अपन के काजटी करते हैं से एगुलो फटोर फर्मेट आपके चेन्ज करते हैं से करार्जन ये नीचे देखते पाबें फर्मेट नाम एक टुल्स रही है। तो ये इटार ओपर क्लिक कर देवें एंड दें 9:1:6 एगुलर फर्मेट आपनी कर देवें जेहतु अपन भिडियो टिकटके आपलोड करबें टिकटके भिडियो मेक करार्ज 9:1:6 फर्मेट रखते हैं। तो ये करबें एंड दें एगुलो प्रत्येक फटो एखान अपनारा कि करबें माने जूम इन बा
ফুল অ্যাডজাস্টমেন্ট করা লাগলে আপনারা কি করবেন ফুল স্ক্রিন করে নেবেন সো প্রত্যেকটি ফটোতে ক্লিক করে নেবেন এন্ড দেন যদি আপনার ফটোগুলো ফুল স্ক্রিন করা লাগে সো আপনি কি করবেন ফটোগুলো ফুল স্ক্রিন করে নেবেন সো আমার ফটোগুলো ফুল স্ক্রিন করাই আছে তো আমি আর করলাম না সো অবশ্যই ফুল স্ক্রিন করে নেবেন তো করে নেওয়ার পর আবার ব্যাগে চলে আসবেন সো ব্যাগে চলে আসার পর এইবার আপনাকে কি করতে হবে কিছু এফেক্ট ইউজ করতে হবে তো এফেক্ট ইউজ করার জন্য নিচে দেখতে পারবেন এফেক্টের একটি টুলস রয়েছে এই যে এটার উপর ক্লিক করবেন অ্যান্ড দেন এখানে দুইটা অপশন চলে আসবে বডি ইফেক্টস অ্যান্ড ভিডিও ইফেক্টস আপনারা ভিডিও ইফেক্টসে চলে যাবেন অ্যান্ড দেন ভিডিও ইফেক্টসে চলে আসার পর এখান থেকে আপনারা ইউজ করবেন হচ্ছে ট্রেন্ডিংয়ের ভেতরেই কিন্তু আছে সেটা হচ্ছে স্নোফেল তো এই যে দেখতে পারবেন ট্রেন্ডিংয়ের ভেতরে দ্বিতীয় লাইনে কিন্তু রয়েছে স্নোফেল তো এই এফেক্টটি আমি ইউজ করলাম আপনি চাইলে অন্য কোনো এফেক্ট কিন্তু ইউজ করতে পারবেন এটা আপনার ইচ্ছা আপনি চাইলে বাকি অনেকগুলো এফেক্ট রয়েছে এগুলো ইউজ করবেন সো আমি এই এফেক্টটি ইউজ করলাম অ্যান্ড দেন টিক মার্কে ক্লিক করে দিলাম এবং এই এফেক্টটির ডিউরেশন আপনারা কি করে দিবেন বাকি লাস্ট মানে ভিডিওর লাস্ট ডিউরেশন পর্যন্ত আপনি কি করে দিবেন এই স্নোফেলের এফেক্টের মানে ডিউরেশন আপনি রেখে দিবেন সো তারপরে এখন আপনাদেরকে কি করতে হবে আরও একটি এফেক্ট ইউজ করতে হবে সেটা করার জন্য আবারও ভিডিও এফেক্টসে চলে আসবেন অ্যান্ড দেন আসার পরে আপনারা যে এফেক্টটি এখান থেকে ইউজ করবেন সেই এফেক্টের নাম হচ্ছে যে আপনারা এই যে এখানে দেখতে পারবেন তো নিচের দিকে দেখতে পারবেন মেটওয়ার নামের একটি মানে এফেক্ট রয়েছে যেটা হচ্ছে ট্রেন্ডিংয়ের ভেতরে কিন্তু আছে আপনারা খুঁজে নেবেন একটু নিচের দিকে আছে তো আপনারা খুঁজে নেবেন আমি খুঁজে নিচ্ছি তো এই যে আমি পেয়েছি এই যে দেখুন মেটওয়ার নামের একটি এফেক্ট এই যে মেটওয়ার নামের এই এফেক্টটি আপনি ইউজ করবেন অ্যান্ড দেন টিক মার্কে ক্লিক করে দেবেন সো এই এফেক্টটি ইউজ করবেন আপনি হচ্ছে যে দ্বিতীয় ফটো থেকে শুরু করবেন এই এফেক্টটি ডিউরেশন তো আপনি দ্বিতীয় ফটো থেকে এই এফেক্টটি কিন্তু ইউজ করতে হবে আপনাকে দ্বিতীয় ফটো ডিউরেশন যতটুকু অর্থাৎ 0.6 সেকেন্ড তো দ্বিতীয় ফটো ডিউরেশন যতটুকু ততটুকু পর্যন্তই কিন্তু আপনার এই এফেক্টের ডিউরেশন কিন্তু রাখতে হবে তো দ্বিতীয় ফটো ডিউরেশন যতটুকু ততটুকু পর্যন্তই কিন্তু এই মেটওয়ার এফেক্টের ডিউরেশন আপনি রেখে দেবেন অ্যান্ড দেন এখন আপনাকে কী করতে হবে এই যে এই এফেক্টটি ক্লিক করে দিতে হবে এখন প্রত্যেকটি ফটোতে এইভাবে আপনি কী করে দেবেন এই এফেক্টটি কপি করে দেবেন সো প্রত্যেকটি ফটোতে এইভাবে এখন কী করে দেবেন কপি করে দেবেন এই মেটওয়ার এফেক্টটি তো আমি কপি করে দিচ্ছি সো আপনারাও কী করবেন এই যে এফেক্টের উপর ক্লিক করে দেবেন অ্যান্ড দেন এই কপি অপশনে ক্লিক করে দেবেন তাহলে কিন্তু এই এফেক্টগুলো কপি হয়ে যাবে অ্যান্ড দেন বাকি লাস্ট ডিউরেশন পর্যন্ত এফেক্টগুলো কপি করবেন তো এইবার আপনার আবারও প্রথম ফটোর স্টার্ট পজিশনে আসবেন এখন এফেক্ট ইউজ করতে হবে এই জন্য প্রথম ফটোতে ক্লিক করবেন অ্যান্ড দেন অ্যানিমেশনে ক্লিক করে দেবেন সো গাইস অ্যানিমেশনে ক্লিক করার পর এইখানে কম্বো অপশনে চলে আসবেন সো কম্বো অপশনে আসার পর ওভাল নামের অ্যানিমেশনটি আপনি কী করবেন প্রথম ফটোতে কী করবেন সেট করে নেবেন ওভাল নামের অ্যানিমেশনটি প্রথম ফটোতে কি করবেন আপনি ইউজ করবেন এই যে উবল নামের এই যে অ্যানিমেশনটি এটা আপনি কি করবেন কম্বোর মধ্যে পেয়ে যাবেন ইউজ করবেন অ্যান্ড দেন বাকি লাস্ট দুই নাম্বার ফটো থেকে শুরু করে লাস্ট ফটো পর্যন্ত যে এফেক্টটি ইউজ যে অ্যানিমেশনটি ইউজ করবেন অ্যানিমেশনে ক্লিক করে দেবেন দ্বিতীয় ফটো থেকে এসে এবং কম্বো অপশনে চলে আসবেন আসার পর জুম ওয়ানের অ্যানিমেশনটি আপনি কি করবেন এখন সবগুলো ফটোতে কি করবেন ব্যবহার করবেন জুম ওয়ানের অ্যানিমেশনটি এখন সব কয়টি ফটোতে কি করবেন আপনি ইউজ করে নেবেন সো আমি ইউজ করে নিচ্ছি এখন প্রত্যেকটি ফটোতে কিন্তু এই জুম ওয়ানের অ্যানিমেশনটি আপনাকে ইউজ করে নিতে হবে তো এখন প্রত্যেকটি ফটোতে এই যে জুম ওয়ানের অ্যানিমেশনটি আপনি সেট করে নেবেন শুধুমাত্র প্রথম ফটোতে মানে ওভাল নামের অ্যানিমেশনটি আপনি সেট করে নেবেন সো গাইস অ্যানিমেশনগুলো সেট করা হয়ে গেলে এখন আপনাকে কী করতে হবে ভাইরাল ওই হিন্দি গানের ভাইরাল ট্রেন্ডিং মিউজিকটি অ্যাড করতে হবে সেটা করার জন্য এই যে প্লাস অ্যাট অডিওতে ক্লিক করবেন অ্যান্ড দেন এখানে স্টার্ট এটা ক্লিক করে দেবেন অ্যান্ড দেন ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে এবং আমার গুগল ড্রাইভ থেকে যে ভিডিওটি আপনারা ডাউনলোড করেছেন 10 সেকেন্ডে সেই ভিডিওটি এখানে মানে ইমপ্রুভ করে দেবেন তাহলে সেই ভিডিওর অডিও কিন্তু এখানে আপনি আপনার ভিডিওতে কিন্তু অ্যাড হয়ে যাবে সো ভিডিওটি মোটামুটি তৈরি হয়ে গেছে এখন এই ভিডিওটি সেভ করার জন্য এই যে ওপরে ডাউনলোড এরর অপশন দেখতে পারবেন এটাতে ক্লিক করে দিলে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে ভিডিওটি এই পর্যন্তই আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য